লাইভে কথা বলবো না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জেবিন হোসেন চলে আসলাম রেইনফরেস্ট পেজ থেকে। সবাই কেমন আছো? আপু কেমন আছেন? আপু আছি, রোজা রেখে যে অবস্থা হয়, ঠিক আছে, ওরকমই আছি। তো তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? সবাই একটু জয়েন হয়ে যাবো, ঠিক আছে। আছে কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স কালেকশন নিয়ে আসে, ঠিক আছে। আপু তোমার লাইভে আসার টাইম কখন? আপু আমি অলওয়েজ রাতের বেলা লাইভে আসি, বাট আজকে একটু দুপুরে আসছি বিকজ রাতে আমার কাজ আছে, ঠিক আছে। বাট আমি সবসময় রাতেই লাইভে আসি 8:30 থেকে 9টার মধ্যে, ঠিক আছে। বাট আজকে আমি এই টাইমে চলে আসছি, সো যাদের নোটিফিকেশন যাবে তারা অবশ্যই জয়েন করে ফেলবা এবং জয়েন করে লাইভটা শেয়ার করতে হবে, ঠিক আছে। একটু সবাই জয়েন হয়ে যাবে। আজকে কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স কালেকশন নিয়ে আসছি, একদমই হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে। একদমই হচ্ছে লাইভটা শেয়ার করে কিন্তু উইনার হতে পারলে কিন্তু কি বলতো 500 টাকার গিফট আছে, ঠিক আছে। সবাই আমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করবো এন্ড হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করে ফেলবো, ঠিক আছে। এন্ড বলো কার কি খবর, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করো, ঠিক আছে। তাড়াতাড়ি করে শেয়ার করো, বেশি বেশি করে কমেন্টস করো এন্ড লাভ লাইক রিভার্সন বেশি বেশি ক্লিক করে উইনার হয়ে যাও, ঠিক আছে। এত সুন্দর ড্রেস পরে আসে, দেখো একদমই হোয়াইট কালারের মধ্যে একদম অরিজিনাল একটা দিল্লি বুটিক্স কালেকশন, ঠিক আছে। একদম দেখো হোয়াইট কালারের সাথে খুব সুন্দর কালার কম্বিনেশন করা। যারা লাইভে জয়েন করে লাইভটা শেয়ার করে লিখবা শেয়ার ডান, প্লাস আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত বেশি বেশি করে কি করতে হবে বলো তো, কমেন্টস করতে হবে এবং লাভ লাইভ রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে। সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এন্ড হচ্ছে লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলো, ঠিক আছে। তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে ফেলো। ওকে, সো বলো কার কার গিফট চাই, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। কার গিফট চাই? দেখো এত সুন্দর ড্রেসটা, ঠিক আছে। 500 টাকা দিয়ে কার কেনার ইচ্ছা আছে বলো? 500 টাকা দিয়ে এই ড্রেসটা কার কেনার ইচ্ছা আছে? হ্যাঁ, একদমই বাম্পার ডিসকাউন্ট, 500 টাকার গিফট, ঠিক আছে। কার চাই? লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করে লিখবা শেয়ার ডান, প্লাস বেশি বেশি করে কমেন্টস করতে হবে, ঠিক আছে। এবং বেশি বেশি করে লাভ লাইভ রিয়েক্ট ভার্সনে একদমই ক্লিক করতে হবে, সবকিছু বেশি বেশি করে করতে হবে, ঠিক আছে। ওকে, সো আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, দেন হচ্ছে আমি বেসিক ইনফরমেশন বলে দিব পেজের। যারা জয়েন করবা আপু প্রোফাইল শেয়ার ডান, আপু প্রোফাইল শেয়ার ডান করছো, গ্রুপ থাকলে গ্রুপে শেয়ার ডান করবা এবং হচ্ছে আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে। আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত আপু নন স্টপ কমেন্টস করতে হবে গিফট পাওয়ার জন্য, ঠিক আছে। এন্ড অবশ্যই 40 থেকে 50টা গ্রুপে শেয়ার করবা, প্লাস হচ্ছে তোমরা বেশি বেশি করে কমেন্টস করবা। হ্যাঁ, যে লাইভটা শেয়ার করছো বেশি করে কমেন্টস করবা, ঠিক আছে। সবাই একটু জয়েন হয়ে যাও। এন্ড পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো তখন ড্রেসের একটা
স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এন্ড বাসা অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে গাজীপুর সাভার তুমি যেখানে হও না কেন 150 টাকা একদমই ফিক্স, ঠিক আছে। সো ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নেই, ইনবক্সের প্রাইস কিন্তু একদমই ফিক্স। শুধুমাত্র এখানটা লাইভটা শেয়ার করে একদম লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত নন স্টপ কমেন্টস করবা, উইনার হতে পারলে কিন্তু হচ্ছে 500 টাকার বাম্পার গিফট, ঠিক আছে। সো আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দেবো। এই হচ্ছে আমার পর ড্রেসটা একদমই হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক কালেকশন, ঠিক আছে। ড্রেসটা অনেক সুন্দর আপু, ড্রেসটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে একদমই বাজেট ফ্রেন্ডলি পাবা। 2000 টাকার ড্রেস আজকে একদমই পানির দামে পেয়ে যাবা। এগুলো 2000 টাকার ড্রেস, ঠিক আছে, আজকে পানির দামে পাবা। যার লাগবে সে অবশ্যই স্ক্রিনশটে নিয়ে ফেলবা। আর যার কিনা হচ্ছে এই ড্রেসটা আরো হচ্ছে ডিসকাউন্টে চাই, যে আপু আমি 500 টাকা দিয়ে ড্রেসটা চাই, ঠিক আছে, তাহলে এখন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে লিখবা শেয়ার ডান, প্লাস হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করবা, কমেন্টস করে উইনার হয়ে যাবা, ঠিক আছে। ওকে, একদমই লাইভটা শেয়ার করতে হবে, প্রোফাইলে, গ্রুপে, মেসেঞ্জারে বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে লাভ লাইক রেক ভার্সনে ক্লিক করো এন্ড বেশি বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যাও, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, একদমই হচ্ছে দিল্লি বুটিক চিকেন কারি, ঠিক আছে, দিল্লি বুটিক চিকেন কারির মধ্যে পাচ্ছি ফুল ড্রেসটা, ঠিক আছে, দিল্লি বুটিক চিকেন কারির মধ্যে পাচ্ছি ফুল ড্রেসটা। একটু হচ্ছে সবাই জয়েন হয়ে লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলো। হ্যাঁ, নাম মেনশন করো, ঠিক আছে, নাম মেনশন করো তোমাদের ফ্রেন্ড সার্কেলে, ঠিক আছে। এন্ড বেশি বেশি করে লাইভটা শেয়ার করো, ঠিক আছে, এন্ড লাভ লাইক দিয়ে বেশি বেশি ক্লিক করে ফেলো, ঠিক আছে। আমার আবার ভিউ কম, হ্যাঁ, আবার দুদিন ধরে দেখতেছি প্রবলেম। ওকে, আচ্ছা দেখা যাক কি করা যায়। সো আজকে লাইভটা কোনো রকম ভাবে করি, হ্যাঁ। আচ্ছা দেখো, সেই হচ্ছে তোমার ফুল ড্রেসটা। সো দেখো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। কার কার চাই বলো, কার কার গিফট চাই? যে কিনা লাইভটা শেয়ার করে ফেলছো, অলরেডি শেয়ার করে ফেলছো, অবশ্যই শেয়ার করে আমার এখানে নন স্টপ কমেন্টস করতে হবে, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু গিফট পাবা না। দেখো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, এই হচ্ছে আমার ফুল ড্রেসটা একদমই পাচ্ছি কটনের মধ্যে, একদম ইন্ডিয়ান কটন, ঠিক আছে, ইন্ডিয়ান কটন যেটাকে বলে প্রিমিয়াম লেভেলের সুতির মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম লেভেলের সুতি, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, একদম হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে। এখন ঈদের মধ্যে কিন্তু আমরা অনেকে আছি হোয়াইট কালারটা কিন্তু আমাদের হচ্ছে লিস্টে রাখি, তাই না। গ্রুপ শেয়ার ডান আপু, আপু গ্রুপ শেয়ার ডান করছো, ঠিক আছে, অ্যাপ্রুভাল গ্রুপ হতে হবে, বেশি করে লাভ লাইক দিয়ে ক্লিক করো, ঠিক আছে। ওকে, একদমই হচ্ছে লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত বেশি করে কমেন্টস করতে হবে। ভিউ এত কম কেন? গ্রুপ শেয়ার করলে ভিউ বেশি হওয়ার কথা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমার কাছ থেকে খালি হাতে যাবো না, 500 টাকা গিফট না হোক অ্যাটলিস্ট 200 টাকা লেসে তো পাওয়া, ঠিক আছে। বাট আমার লাইভটা বেশি করে শেয়ার করে একদম আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত নন স্টপ থাকতে হবে, ঠিক আছে। এন্ড লাভ লাইক দেখবাসে বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, একদমই হচ্ছে সুতির মধ্যে পাচ্ছি, হ্যাঁ, একদমই প্রিমিয়াম লেভেলের সুতি, প্রিমিয়াম কটন, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কটন। 2000 টাকার ড্রেস আজকে অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাবা। সো এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসটার বডিটা যদি বলি, বডিটা হচ্ছে ড্রেসের 82 ইঞ্চি হবে, লং হচ্ছে 48 পর্যন্ত হবে, ঠিক আছে। একদম সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছি, ধপধপে সাদা কালারের মধ্যে পাচ্ছি, প্রিন্টটা অনেক সুন্দর, হ্যাঁ আপু অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। দেখো এটা প্রিন্ট না আপু, এটা পুরোটাই হচ্ছে তোমার দিল্লি বুটিক চিকেন কারি কাজ করা, ঠিক আছে, শুধুমাত্র প্রিন্ট না, এখানে এখানে ভরে ভরে কাজ করা, ঠিক আছে, ভরে ভরে কাজ করা, এক্সক্লুসিভ একটা ড্রেস দেখাচ্ছি, একদম সুবর্ণ সুযোগ। লাইভটা শেয়ার করে লিখতে হবে শেয়ার ডান, প্লাস হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করতে হবে, ঠিক আছে, এবং হচ্ছে প্রোফাইল গ্রুপ শেয়ার ডান করতে হবে যদি 500 টাকা গিফটটা চাও, ঠিক আছে। আর 200 টাকা ড্রেস পাওয়ার জন্য অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, দেন বেশি করে কমেন্টস করতে হবে এবং লাভ লাইক রেক ভার্সনে বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে। ওকে, সো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাব এন্ড হচ্ছে লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার কেয়ার করে হচ্ছে উইনার হয়ে যাব, ঠিক আছে। এত সুন্দর একটা, বিকজ ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নেই, যত ডিসকাউন্ট হচ্ছে এখানে আছে। সো এখানে এসে আমরা সবাই লাইভটা শেয়ার করব, বেশি করে কমেন্টস করব এন্ড লাভ লাইক নেক্সট ভার্সনে বেশি করে ক্লিক করব, ঠিক আছে। ওকে, সো আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি।
বলো কার কার গিফট চাই, ঠিক আছে, কার কার গিফট চাই বলো। যার গিফট চাই তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে লিখো শেয়ার ডান, প্লাস বেশি বেশি করে কমেন্টস করে ফেলো, ঠিক আছে, প্লাস বেশি বেশি করে কমেন্টস করে ফেলো। দেখো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, একদমই হচ্ছে প্রিমিয়াম লেভেলের সুতির মধ্যে পাচ্ছি। পুরো ড্রেসটা আপুরা কোনো জায়গায় বাকি নেই। দেখো এখান থেকে যে শুরু হয়েছে পুরো ড্রেসটা একদমই, এগুলা কোনো ধরনের প্রিন্ট নেই, এগুলা হচ্ছে দিল্লি বুটি চিকেন কারি এমব্রয়ডারি। জাস্ট এটা কোয়ালিটি দেখো, দেখছো কোয়ালিটি, দেখছো কিরকম কোয়ালিটি, একদম অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিস কালেকশন পাচ্ছে। দেখো ভোরে ভোরে কাজ করা, পুরো ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম ভোরে ভোরে কিন্তু কাজ করা। কিসের কাজ বলো তো, দিল্লি বুটি চিকেন কারি এমব্রয়ডারি পাচ্ছি, এবং মাঝখানে মাঝখানে আমরা কিছু এমব্রয়ডারি পাচ্ছি কালারফুল ওয়েতে, রয়্যাল ব্লু জারি সুতোর কাজ এন্ড হচ্ছে রেড মেরুন কালার দিয়ে, এরকম হচ্ছে জায়গা জায়গা আমরা কিছু এমব্রয়ডারি পাচ্ছি, ঠিক আছে, এরকম পুরো হচ্ছে জায়গা জায়গা মাঝখানে মাঝখানে এমব্রয়ডারি থাকছে, এবং হচ্ছে ফুল ড্রেসটা জুড়ে এরকম থাকছে চিকেন কারির কাজ, ঠিক আছে। দেখো আমি কাছ থেকে দেখাই, দেখো এরকম সুন্দর করে আমরা চিকেন কারির কাজ পাচ্ছি, নর্মাল কোনো চিকেন কারি না, এটা হচ্ছে দিল্লি বুটি চিকেন কারি। সো যারা একটা লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখে বেশি করে কমেন্টস করে উইনার হতে পারবা, তারা কিন্তু হচ্ছে 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ পাবা, ঠিক আছে। আর যারা কিন্তু শুধুমাত্র লাইভটা প্রোফাইল শেয়ার করে বেশি করে কমেন্টস করে লাভ লাইভ ক্লিক করে আমার সাথে অ্যাড থাকবা, তারা হচ্ছে 200 টাকা লেসের ড্রেস পাবা। সো একদমই হচ্ছে বসে থাকা যাবে না, প্রাইস বলো আপু, আপু বলবো, সবাই একটু জয়েন হয়ে নাও এন্ড ড্রেসটা দেখে নাও, ঠিক আছে, না দেখে প্রাইস বললে বুঝবা না, ঠিক আছে, আগে ড্রেসের প্রত্যেকটা জিনিস বুঝে নাও। এই ফাঁকে সবাই জয়েন হবা, জয়েন হয়ে লাইভটা শেয়ার করে লিখবা শেয়ার ডান, ঠিক আছে। একদমই হচ্ছে এই সুন্দর ড্রেসটা তোমরা আমার কাছ থেকে 500 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে। তার জন্য অবশ্যই লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখে বেশি করে কমেন্টস করে উইনার হতে হবে, ঠিক আছে। দেখো তো পুরো ড্রেসটা জুড়ে এরকম গর্জিয়াস ওয়েতে আমরা কি পাচ্ছি বলতো, দিল্লি বুটি চিকেন কারি পাচ্ছি, প্লাস জায়গা জায়গায় এরকম সুন্দর করে গর্জিয়াস ওয়েতে হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছি, এরকম থোকায় থোকায় করা, একদমই হচ্ছে রয়্যাল কালার এবং রয়্যাল কালার প্লাস জারি সুতো প্লাস হচ্ছে একটু মেরুন কালার, ঠিক আছে। সো কোনো নেক পোর্শন কোনো নেক ডিজাইন করা নেই, তুমি চাইলে এখানে সুন্দর করে নেক ডিজাইন করে বানাতে পারো, ঠিক আছে। এরকম হয়ে যাচ্ছে কেন, ঠিক আছে, কোনো ধরনের নেক ডিজাইন করা নেই। সো তুমি চাইলে এটাকে আরো সুন্দর করে ডিজাইন করে বানাতে পারো। আমার ভাই হাতে সময় নাই, সো আমি সিম্পল ভাবে বানিয়েছি, যে যেমনি বানানো ড্রেসটা এত সুন্দর। ইসালামি দিও আপু, আপু ইসালামির জন্যই তো আসছি, ঠিক আছে, ইসালামির জন্যই তো আসছি। আমি রেগুলার লাইভে ইসালামি নিয়ে বসে থাকি, যে আপুরা লাইভে জয়েন করবে, লাইভটা শেয়ার কেয়ার করবে, উইনার হবে, আমার কাছে গিফট নিবে। আমার প্রত্যেকটা লাইভে ইসালামি লাইভ যায়, ঠিক আছে। আমার এমন কখনো হয় নাই যে কেউ উইনার হয়েছে আমি তাকে গিফট দেই নাই, আমার কাছে গিফট পাইছে, ঠিক আছে। এরকম কেউ বলতে পারবে না লাইভে এসে আপু তুমি গিফট দাও নাই, ঠিক আছে, এরকম কমপ্লেন কারো নাই। যদি কেউ অথেন্টিক ভাবে আমার সাথে গেমসটা খেলে আমি তাকে অবশ্যই গিফট দেই, ঠিক আছে। বললাম না কোনো গিফট আমার কাছ থেকে পাবা, আমি চেষ্টা করি 500 টাকা না হোক 200 টাকা লেসের ড্রেস পাও, অ্যাটলিস্ট 10% ডিসকাউন্ট পাও, কিছু না কিছু আমার কাছ থেকে পাও, ঠিক আছে। তার জন্য অবশ্যই একটু আপুকে শেয়ার, আপু লাইভটা শেয়ার করো, আপুকে কমেন্টস করো, ঠিক আছে, লাভ লাইক রেক বা ক্লিক করে আপু লাইভের সাথে অ্যাক্টিভ থাকো, ঠিক আছে, এই হচ্ছে কথা, ওকে। আচ্ছা যারা জয়েন করতেছো আপুরা একটু লাইভটা শেয়ার করো, শেয়ার ডান লিখো, বেশি করে কমেন্টস করো। এত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিস কালেকশন, একদমই হচ্ছে ডিসকাউন্ট নিয়ে নাও আমার কাছ থেকে, ঠিক আছে, আমি ডিসকাউন্ট দিতে রেডি হয়ে আছি, আমার কাছ থেকে ডিসকাউন্ট নিয়ে নাও, সালামি নিয়ে নাও, ঠিক আছে। তো দেখো এরকম, এবং অবশ্যই যারা শেয়ার করবা অবশ্যই শেয়ার ডান লিখবা, এবং শেয়ার ডান লিখে একটু বেশি করে কমেন্টস করবা, তোমাদের ফ্রেন্ড সার্কেলের নামগুলো মেনশন করবা, তাহলে সবাই জয়েন হবে, ঠিক আছে। তো দেখো এরকম সুন্দর করে কি পাচ্ছি বলো তো, কোনো নেক ডিজাইন করা নেই, তুমি তোমার মন মতো নেক একটা ডিজাইন করে বানাতে পারবা, ঠিক আছে। বাট পুরো ড্রেসটার কোনো জায়গার মধ্যে প্রিন্ট নাই, কোনো প্রিন্টেড ড্রেস না, এটা হচ্ছে একদমই দিল্লি বুটিক চিকেন কারির কাজ, ঠিক আছে। এবং জায়গা জায়গায় এরকম এমব্রয়ডারি করা, একদম উপর থেকে নিচ, দেখো একদম উপর থেকে নিচ পর্যন্ত আমরা একদমই গর্জিয়াস ওয়েতে পাচ্ছি। এই যে চিকেন কারিগুলো দেখতেছো, ঠিক আছে, এগুলো কোনো লোকাল চিকেন কারি না, এগুলা হচ্ছে গজ কাপড় মার্কেটে অনেক টাকা, অরিজিনালটা, ঠিক আছে। সো একদমই অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স পাচ্ছ, দিল্লি বুটিক চিকেন কারি, একদম ভরে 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 চিকেন কারি করা আছে, সুতা একদমই উঠবে না, একদম নিখুঁত ভাবে করা। এবং এগুলা হচ্ছে টেক্সচারটা দেখে জাস্ট বুঝো, দেখো জাস্ট টেক্সচারটা দেখো কিরকম ভাবে করা আছে, একদমই বসিয়ে বসিয়ে করা হয়েছে কাপড়ের মধ্যে, দেখো কাপড়ের মধ্যে একদম বসিয়ে বসিয়ে করা হয়েছে, ঠিক আছে, যাতে তোমার সুতা না উঠে। মানে এটার হচ্ছে যেটা লোকালটা সেটা হচ্ছে এত নিখুঁত হবে না, হ্যাঁ লোকাল গুলা এরকম নিখুঁত ওয়েতে হবে না, ঠিক আছে, অরিজিনালটা হবে এরকম নিখুঁত ওয়েতে। আমি জাস্ট তোমাদের একটু ব্যাক পার্টটা দেখাতে, ব্যাক পার্টটা দেখছো কিরকম, ব্যাক পার্ট একটা ব্যাক পার্টের মধ্যে সুতা নাই, ঠিক আছে। তো সুতা উঠবে না, তুমি আরামসে পরবা, মোলায়েম একটা কাজ। যারা কিনা হেভি কাজ পছন্দ করো না তাদেরকে বলবো যে আপুরা এটা একদমই লাইট ওয়েটেড একটা কাজ,
ঠিক আছে। এবং ঈদের মধ্যে থাকে না কিছু ড্রেস আমাদের এক্সক্লুসিভ ওয়েতে থাকবে, হোয়াইট কালার থাকবে, ঠিক আছে, তারা নিয়ে নিবা। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালেকশন, এবং বডি কিন্তু একটু 2 ইঞ্চি লং, 48 পর্যন্ত হবে। যারা যারা জয়েন করতেছো আপুরা লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে ফেলো, সুবর্ণ সুযোগ। একদমই কোনো গিফট আছে, ঠিক আছে, লাইভ শেয়ারে কোনো গিফট আমার কাছ থেকে পেয়ে যাবা। জাস্ট লাইভটা শেয়ার করে লিখবা শেয়ার ডান, এবং হচ্ছে বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করবা। উইনার হতে পারলে যে কোনো একটা গিফট আছে। আর 500 টাকা গিফটের জন্য তোমাকে 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করতে হবে, অ্যাপ্রুভাল গ্রুপে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। সো দেখো, সেই হচ্ছে ফুল ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কিসের কাজ বলো তো? দিল্লি বুটিক্স এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার হচ্ছে জরি সুতার এমব্রয়ডারি করা, ঠিক আছে, এই দেখো, ঠিক আছে। এবং এখানে হচ্ছে তোমার চওড়া করে একটা প্যানেল আছে, প্যানেলটা জাস্ট দেখো, গর্জিয়াস একটা প্যানেল একদম। এটা চড়াটা যদি বলি আমি, তাহলে হচ্ছে 2 ইঞ্চির মতো, না 1.5 ইঞ্চির মতো চড়া হবে প্যানেলটা, যেখানে এরকম গর্জিয়াস ওয়েতে কি আছে বলতো, এরকম ব্লু কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা, জয় সুতোর এমব্রয়ডারি করা আছে, এবং মেরুন কালার সুতো করা আছে, ঠিক আছে। ওড়নাটা অনেক সুন্দর আপু, শুধু ওড়নাটা কি সুন্দর বলতেছো, ড্রেস পুরো সবকিছু অনেক গর্জিয়াস, ঠিক আছে। এটা হচ্ছে একটা গর্জিয়াস দিল্লি বুটিক্স কালেকশন, হ্যাঁ। এবং এটার মধ্যে কালার একটাই, এটার মধ্যে কালার একটাই আছে না? হ্যাঁ, এইটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে একটা কালারই আছে, হোয়াইট কালার। এই টাইপের ড্রেসগুলো হোয়াইট কালার হিসাবে আসে, মানে কিছু হোয়াইট ড্রেস থাকে দেখবা সবচেয়ে বেশি প্রাইস কিন্তু হোয়াইট কালার ড্রেস হয়, জানো, সবচেয়ে বেশি দাম কিন্তু হোয়াইট কালার ড্রেস হয়। কেন হয় জানো? কারণ হোয়াইট কালার ড্রেসের গুলার কোয়ালিটি অন্যরকম থাকে। আর যদি দিল্লি বুটিক্স হয়ে থাকে, চিকেন কারি হয়ে থাকে, তো কথাই নেই, হ্যাঁ। বাট আমার পেজে আজকে এই 2000 টাকার ড্রেস তোমরা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পাবা, 1500 টাকাও না, তার নিচে পাবা, ঠিক আছে। তার উপর যারা লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখে বেশি করে কমেন্টস, প্রাইস কত, প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে আপু। প্রাইস তো আমি বলবো, এখন বলো তুমি কি আমার কাছে ডিসকাউন্ট চাও নাকি? বলো, আমার কাছ থেকে ডিসকাউন্ট যদি চাও, তাহলে আপু এখন এই মুহূর্তে লাইভটা তোমার প্রোফাইলে শেয়ার করো, শেয়ার করে লিখো শেয়ার ডান, এবং আপু বেশি করে কমেন্টস করো, আমি হচ্ছে প্রাইসটা বলে দিব, তার উপর কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে। তো তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, ঠিক আছে, এবং একটু বেশি করে কমেন্টস করো, ওকে। দেখো এরকম সুন্দর গর্জিয়াস ওয়েতে আমরা চওড়া একটা প্যানেল পাচ্ছি। এখানে কিন্তু সুতা দিয়ে কিন্তু তোমার হচ্ছে এটাকে আলাদা করে অ্যাটাচ করা হয়েছে। কেন জানো? অনেক আপুর আছে হাইট কিন্তু অনেক কম, ঠিক আছে, সবার হাইট তো অনেক বেশি না, অনেক আপুর হাইট অনেক কম হয়ে থাকে। সো ওই আপুরা কি করবা, যে এখান থেকে কাপড়টা ছুটিয়ে জাস্ট প্যানেলটা এখান থেকে নিয়ে এই জায়গায় লাগাবা, তাহলে দেখবা তোমার সাইজ অনুযায়ী ড্রেসটা বানাতে পারবে। যেহেতু আনস্টিচ তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে। আর লং এমনি আছে 48 পর্যন্ত, ঠিক আছে। আবার অনেক আছে অনেক ধরনের ডিজাইন করে বানাও, কোনো প্রবলেম নেই। এই প্যানেলটা জাস্ট খুলে তোমরা মন মতো বানিয়ে আবার প্যানেলটা লাগাতে পারবা, ঠিক আছে। সো দেখো আমি জাস্ট তোমাদেরকে লুকিংটা দেখালাম, অরিজিনাল দিল্লি বুটি চিকেন কারি, জাস্ট ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সব দেখিয়ে দিলাম। এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম এক্সক্লুসিভ ইন্ডিয়ান সুতি, পিওর সুতির মধ্যে পাচ্ছি, বাট নর্মাল কোনো সুতি না, এক্সক্লুসিভ সুতি, ঠিক আছে। সো বলো কার গিফট চাই, কার গিফট চাই আজকে, কার আমার কাছ থেকে গিফট লাগবে বলো। তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, বেশি করে কমেন্টস করে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ভালোবাসা দিয়ে দাও, ঠিক আছে। দাম বলো আপু, আপু বলছি রে পাগল হয়ে যাচ্ছে, বললাম না 1500 টাকার নিচে ড্রেসটা পাবা, 1500 টাকার নিচে আজকে এই ড্রেসটা পাবা, ঠিক আছে। 2000 টাকার ড্রেস আজকে 1500 টাকার নিচে দিয়ে দিব, ঠিক আছে। তার উপর 200 টাকা লেসে যদি পেতে চাও, তাতে লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, বেশি করে কমেন্টস করো, ঠিক আছে। দেখো এই হচ্ছে ব্যাকপার্টটা প্লেন ভাবে থাকবে। আমি জাস্ট তোমাদের ব্যাকপার্টের সুতির কোয়ালিটি দেখাই। দেখো এই হচ্ছে সুতিটা, দেখো এই হচ্ছে সুতি, হ্যাঁ, এই যে এরকম ভাবে হবে, প্রিমিয়াম লেভেলের সুতি, দেখছো, প্রিমিয়াম লেভেলের সুতি থাকছে। এখন আপু অনেক কাজ করতে পারো, আপু ইনার পরা লাগবে, দেখো ইনার আমি পরি নাই, ঠিক আছে, বাট তোমার ইচ্ছা, তোমার মন চাইলে পড়বা, মন চাইলে পড়বা না। ইনারের গ্যারান্টি আমি কখনোই দেই না, ইনার যার পার্সোনাল ওপিনিয়ন। সেই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। আর এই হচ্ছে তোমার স্লিভের পোর্শন, স্লিভটা কিন্তু হচ্ছে আমি ইচ্ছা করে শর্ট করে বানিয়েছি, স্লিভটা কিন্তু একটু মনে বড় হবে না, না এত লং স্লিভ হবে না, বাট হচ্ছে তোমার সেমি 3/4 হবে, ঠিক আছে। ওকে, সেমি 3/4 হবে, একদম সুতির মধ্যে থাকছে, এরকম জায়গায় তুলসী কাটা লেস ওয়ার্ক থাকছে, জাস্ট আমার মতো, ঠিক আছে। দেখো জাস্ট আমার মতো করে করা, ওকে। সো এই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট জাস্ট সেম টু সেম পাবা, সেম টু সেম কাজে পাবা, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, ঠিক আছে। সো কার গিফট চাই এই ড্রেসটা, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে লিখো শেয়ার ডান, প্লাস বেশি করে কমেন্টস করে ফেলো, ঠিক আছে। এখন চলো দেখি ওড়নাটার কথা, যে একটা আপু বললাম আপু ওড়নাটা অনেক সুন্দর। এখন দেখো কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, তাই না? একদম দেখো হোয়াইটের সাথে একদম সুন্দর একটা স্নিগ্ধ কালারের একটা ম্যাচিং করে ওড়না দেওয়া হয়েছে না। একদম কি কালার বলো তো, এটা হচ্ছে কি কালার?
একটু হচ্ছে তোমার ডাস্টি ডাস্টি ব্রাউনিশ কালারে একটা ওড়না দেওয়া হয়েছে, দেখছো? একদম হচ্ছে ওড়নাটা হবে সুতি, হ্যাঁ, নরম একটা সুতির মধ্যে হবে, আরামদায়ক সুতি, গুনে গুনে 5 হাত লম্বা হবে, ঠিক আছে? আর কি কালার আপু? এটার মধ্যে একটা কালারে আছে, এই ডিজাইনটার মধ্যে হোয়াইট কালার, এই একটা কালারে আছে, হোয়াইট কালার উপর আর কোনো কালার নাই। তো এটা হচ্ছে একদমই ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন, যা লাগবে এটা নিয়ে নিবা, ঠিক আছে? যা লাগবে নিয়ে নিবা। যেই হচ্ছে তোমার দোপাট্টাটা একদমই মলমল সুতি, হ্যাঁ, আরামদায়ক সুতির মধ্যে পাচ্ছি। দোপাট্টা পুরোটার মধ্যে এরকম কাট ওয়ার্ক করে কিন্তু মাল্টি শিপলি ওয়ার্কের কাজ করা আছে, দেখো দোপাট্টা এই যে এই সাইডের প্যানেলে, প্লাস হচ্ছে এই যে এইখানে, হ্যাঁ, পুরোটা জুড়ে। এন্ড হচ্ছে ফুল দোপাট্টার মধ্যে সুন্দর করে একটু ডাস্টি ব্রাউন কালারের মধ্যে কিন্তু কিছু প্রিন্ট করা আছে, ঠিক আছে? সো গুনে গুনে কত হাত দোপাট্টা বলো তো? 5 হাত, ঠিক আছে? যেটা তোমার হচ্ছে বডি কভার করার জন্য একদমই এনাফ, ঠিক আছে? সো কার কার গিফট চাই তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে লিখো, শেয়ার ডান। দেখছো খুব সুন্দর করে গায়ের সাথে মিশে আছে দোপাট্টাটা, ঠিক আছে? সেই হচ্ছে তোমার দোপাট্টা। এখন আসবো প্যান্টের কাপড়ে, এখন আসি প্যান্টের কাপড়ে। এই হচ্ছে প্যান্টের কাপড়। সো বলো কার কার গিফট চাই, তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে লিখো, শেয়ার ডান, প্লাস বেশি করে কমেন্টস করো উইনার হওয়ার জন্য। বসে থাকা যাবে না, একদমই বসে থাকা যাবে না, ঠিক আছে? যে লাইভ শেয়ার করছো অলরেডি সে বেশি করে কমেন্টস করে লাভ লাইভ বসে ক্লিক করো, অ্যাটলিস্ট 200 টাকা লেসের ড্রেস পেয়ে যাবা, ঠিক আছে? আর এখন যারা লাইভটা শেয়ার করে শেয়ার করে লিখো শেয়ার ডান। 500 টাকার গিফটের জন্য 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করতে হবে, ঠিক আছে? এই দেখো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা একদমই খুব ভালো কোয়ালিটির প্যান্টের কাপড় দেওয়া হয়েছে, একদমই প্রিমিয়াম লেভেলের সুতির একটা প্যান্টের কাপড় পাচ্ছ, 2.5 গজে, ঠিক আছে? এখন বলবো কত টাকা প্রাইস, ঠিক আছে? এখন বলবো ড্রেসের প্রাইস কত টাকা। বারবার বলছিলাম যে এই ড্রেসটা 2000 টাকার ড্রেস, বাট আজকে 1500 টাকার নিচে পাবা, ঠিক আছে? চলো দেখি ড্রেসের প্রাইসটা কত। ওকে, সেই হচ্ছে আমার ফুল ড্রেসটা, এই হচ্ছে ফুল ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, একদমই আরামদায়ক মলমল সুতির মধ্যে পাচ্ছি, একদমই 5 হাত, ঠিক আছে? ফুল বডি কভার হবে, ঠিক আছে? এই দেখো এই হচ্ছে ফুল দোপাট্টা, আর এই হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে প্যান্টের কাপড়। সো 2000 টাকার ড্রেস আজকে ধামাকা ডিসকাউন্টে পাচ্ছি অনলি 1380 টাকা, 1380 টাকা। 1380 টাকা দিয়ে এই ফুল অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিস কালেকশন পেয়ে যাচ্ছি 1380 টাকা। যার লাগবে সে এখনই একটা স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার এন্ড বাসা অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সে কনফার্ম করে ফেলো। আর যদি কেউ চাও আপু আমি এই ড্রেসটা 500 টাকা দিয়ে চাই, তাহলে এখন এই মুহূর্তে লাইভটা শেয়ার করবা নিজের প্রোফাইলে 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে, এন্ড হচ্ছে বেশি বেশি করে কমেন্টস লাভ লাইভ ভার্সন ক্লিক করে উইনার হয়ে কিন্তু এই গিফটটা পেতে পারো। আর যারা কিনা শুধুমাত্র লাইভটা শেয়ার করে বেশি করে কমেন্টস করে উইনার হবে তারা 200 টাকা লেসে পাবা, ঠিক আছে? যে কিনা লাইভ শেয়ার করবা সে নন স্টপ কমেন্টস করবে, অ্যাটলিস্ট 30টা কমেন্টস লাগবে, ঠিক আছে? এন্ড লাভ লাইভ বেশি করে ক্লিক করা লাগবে, আদারওয়াইজ আমি উইনার নিব না, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? সো প্রাইসটা হচ্ছে অনলি 1380 টাকা। ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নাই, কেন নাই জানো? কারণ অলরেডি আমি হচ্ছে প্রত্যেকটা ড্রেসের প্রাইস ডিসকাউন্টে রাখছি, দ্যাটস ওয়াই ইনবক্স আমি ডিসকাউন্ট অফ করে দিয়েছি, ঠিক আছে? আমি শুধুমাত্র ডিসকাউন্ট রাখি আমার লাইভে। সো আমার লাইভে জয়েন হতে হবে, লাইভে শেয়ার করে আমাকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? আমাকে ভালোবাসতে হবে, তাই না? তাহলে হচ্ছে সুন্দর সুন্দর গিফট। সো এই হচ্ছে প্রাইস কত, 1380 টাকা প্রাইস, একদমই ফিক্স। যার লাগবে সে একটা স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার এন্ড বাসার অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সে অর্ডারটি কনফার্ম করে ফেলবে। হ্যাঁ আপু অনেক কমে দিচ্ছি, একদম অরিজিনালটা পাচ্ছ, ঠিক আছে? এগুলো জাস্ট শোরুমে যাও, ভালো কোনো শপিং মলে যাও, ঠিক আছে? একদমই তোমার হচ্ছে 2000 টাকা নিচে কিনতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এগুলো একদমই কমে পাচ্ছ আমার কাছ থেকে, ঠিক আছে? মাত্র 1380 টাকা। ওকে, আচ্ছা এখন আমরা একটু ডিজাইনার, এটাও ডিজাইনার ড্রেস, এখন আমরা আরেকটা কালেকশন দেখবো, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যেই, চলো আমরা আরেকটা কালেকশন দেখি, ঠিক আছে? এটার প্রাইস 1450 টাকা। দেখো এক একটা ড্রেসের প্রাইস কিন্তু এক এক রকম, বুঝতে হবে, এক একটা কোয়ালিটি হচ্ছে এক এক রকম, হ্যাঁ? সো এটা হচ্ছে আরেকটা এক্সক্লুসিভ কালেকশন, এটা কিন্তু তোমার 2000 টাকার উপরে, হ্যাঁ? এটা কিন্তু 3000 টাকার ড্রেস, ঠিক আছে? বাট বললাম না আমি জাস্ট মানে ঈদ উপলক্ষে পুরো রমজান মাস জুড়ে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, দ্যাটস ওয়াই ইনবক্সে আমি কোনো ধরনের ডিসকাউন্ট দিই নাই, কারণ ড্রেস অলরেডি তোমরা ডিসকাউন্টে পাচ্ছ। তারপর লাইভে এসে প্রতিদিন হচ্ছে আমি গেমস খেলি, উইনার হতে পারলে আপুদেরকে আমি গিফট দেই, ঠিক আছে? সো এই কারণে ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নেই, শুধু লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, কমেন্টস করে উইনার হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে তোমার আরেকটা কালেকশন, এটাও হচ্ছে তোমার ডিজাইনার কালেকশন। এটা যে ম্যাটেরিয়াল গুলা, এটা যে সুতিটা, এটা হচ্ছে প্রিমিয়াম লেভেলের সুতি, ঠিক আছে? মানে হচ্ছে এক্সক্লুসিভ সুতি। সুতির কাপড় কিন্তু অনেক ধরনের থাকে, আমরা 300 টাকার সুতিও পাই, 400 টাকার সুতিও পাই, ঠিক আছে? আবার কি বলতো 3000 টাকার সুতিও পাই, হ্যাঁ? তো সুতির কোনো ভ্যারিয়েশন নাই, সুতির কোনো
কি বলে ভ্যারিয়েশনের অভাব নেই। সো এটা হচ্ছে আরেকটা সুতি, এটা হচ্ছে তোমার প্রিমিয়াম লেভেলের সুতি, হ্যাঁ একদমই এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম লেভেলের ইন্ডিয়ান সুতি, ঠিক আছে এটাও ইন্ডিয়ান কালেকশন। সো এটা যদি বডি বলি, বডিটা হবে হচ্ছে তোমার হ্যাঁ 50 আপ হয়ে যাবে, লং 48 পর্যন্ত হবে। একদম হোয়াইট কালারের মধ্যে কি থাকছে বলো তো, কিছু সুন্দর সুন্দর একদমই দিল্লি বুটি চিকেনকারি থাকছে। এটা ডিজাইনটা একটু অন্যরকম, হ্যাঁ যে এরকম এরকম শেপে করা, দেখছো এরকম এরকম শেপে করা, একটু অন্য স্টাইলে করা এটা ডিজাইনটা, ঠিক আছে। আচ্ছা এটার আবার মাঝখান বরাবর এরকম সুন্দর করে গর্জিয়াস ওয়েতে একটা এমব্রয়ডারি আছে, যেটা হচ্ছে মিন্ট কালার, মিষ্টি কালার আর ইয়েলো কালারের মধ্যে একদম উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে খুবই সুন্দর গর্জিয়াস ওয়েতে করা আছে। আচ্ছা কি নাম, না আপু তুমি কিন্তু কমেন্টস করে স্টপ করে ফেলছো, হবে না আপু আমি উইনার নিব না, তোমাকে আরো কমেন্টস করতে হবে, আরো হচ্ছে লাভ লাইভ রিভিউতে ক্লিক করতে হবে উইনার হওয়ার জন্য, ঠিক আছে। আর বাকি আপুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো উইনার হওয়ার জন্য, ঠিক আছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার কেয়ার করে ফেলো, ঠিক আছে সময় কিন্তু খুবই সীমিত। আমার লাইভ শেষ হওয়ার পরে কিন্তু আপু গ্রুপ শেয়ার ডান, আপু শেয়ার ডান করছো, এখন বেশি করে কমেন্টস করো, কমেন্টস করা ছাড়া তো হবে না আপু। অ্যাটলিস্ট 200 টাকা লেসের ড্রেস তো পেয়ে যাবে তাই না, তুমি 500 টাকা না পাও 200 টাকা লেসে অ্যাটলিস্ট মাসবি বাবা। এবং বেশি বেশি করে লাভ লাইক রেক ভার্সনে ক্লিক করে ফেলো, ঠিক আছে বেশি বেশি করে লাভ লাইক রেক ভার্সনে ক্লিক করতে হবে, লাইভটা শেয়ার করে, ঠিক আছে আপুরা যারা যারা জয়েন করতেছো একদম সুবর্ণ সুযোগ, ঠিক আছে ডিসকাউন্ট পাওয়ার জন্য আপুরা লাইভটা শেয়ার করে শেয়ার ডান লিখো, বেশি করে কমেন্টস করো অ্যান্ড হচ্ছে লাভ লাইক রেক ভার্সনে বেশি বেশি করে ক্লিক করো, ঠিক আছে। আচ্ছা দেখো সেই হচ্ছে আমার ফুল ড্রেসের মাঝখানে এরকম সুন্দর একটা নেক পাচ্ছি, এরকম গর্জিয়াস ওয়েতে করা মিন্ট কালার মিষ্টি কালার ইয়েলো কালার দিয়ে, এই হচ্ছে পুরো নেকটা একদম এমব্রয়ডারি করা। আর পুরো ড্রেসটার মাঝখানে মাঝখানে এরকম সুন্দর করে কি পাচ্ছি বলতো, এরকম সুন্দর করে আমরা চিকেন কারি কাজ পাচ্ছি, দেখছো এরকম চিকেন কারি কাজ পাচ্ছি পুরো ড্রেসটা জুড়ে, হ্যাঁ একদমই হচ্ছে ইন্ডিয়ান চিকেন কারি, হ্যাঁ আর ম্যাটেরিয়ালটা হচ্ছে একদমই হচ্ছে ইন্ডিয়ান কটন, একদম প্রিমিয়াম লেভেলের সুতি, ঠিক আছে দেখো পুরো ড্রেসটা জুড়ে আমরা কাজ করা পাচ্ছি। এবং এই দেখো এই যে বললাম না এক একটা ড্রেসের এক একটা প্রাইস, কি কারণে জানো, যত বেশি তোমার হচ্ছে দিল্লি বুটি চিকেন কারি কাজ থাকবে অত এর প্রাইসটা বেড়ে যাবে। এখানে কিন্তু এই জায়গা দেখছো এখানে পুরা এখান থেকে শুরু করা, এটা কিন্তু একটু অন্য লেভেলের চিকেন কারি, হ্যাঁ লাইক হচ্ছে আমারটা হচ্ছে একটু এই মানে আমি যেটা পরা আছি এটা আবার একটু অন্য লেভেলের, ঠিক আছে তাই দেখছো এটা না, এটার প্রাইসটা হচ্ছে 1380 টাকা। এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা দিল্লি বুটি চিকেন কারি, যেটা গজ কাপড় মার্কেটে অনেক। এই দেখো নিচের প্যানেলটা প্রায় এখানে পুরা হচ্ছে কয় ইঞ্চি হবে, এটা প্রায় 3.5 ইঞ্চির মতো চড়া প্যানেলটা, পুরা হচ্ছে প্যানেল জুড়ে আমরা এরকম একদম খোদাই খোদাই ছিদ্র ছিদ্র করা চিকেন কারি থাকে, এটার প্রাইসটা অনেক বেশি থাকে গজ কাপড়টা, ঠিক আছে। তো এটা আমার নিচের প্যানেলটার মধ্যে আছে, দেখছো এই দেখো একদমই তোমার নিচটা অনেক বেশি গর্জিয়াস ওয়েতে চিকেন কারি থাকছে, এরকম প্যানেল দিয়ে অ্যাড করা আছে, ঠিক আছে সো তুমি ছোট বড় করতে পারবা। সেই হচ্ছে আমার ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, ঠিক আছে সো একদম সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছে, ওরে বাপরে দেখছো কি সুন্দর গর্জিয়াস, এবং লং কিন্তু 48 পর্যন্ত হয়ে যাবে, হ্যাঁ ভালোই কাপড় চোপড় আছে এই ড্রেসটার মধ্যে। আর এই হচ্ছে তোমার ব্যাকপার্ট, ব্যাকপার্টটা প্লেন হবে প্রিমিয়াম লেভেলের সুতি, ঠিক আছে প্রিমিয়াম লেভেলের সুতি। অ্যান্ড এই হচ্ছে আমার স্লিভের পোর্শন, স্লিভটা সুন্দর একটা লং স্লিভ হবে, স্লিভের মধ্যে খুব সুন্দর চওড়া করে আমরা কি পাচ্ছি এমব্রয়ডারি পাচ্ছি, ঠিক আছে সো এই হচ্ছে ড্রেসটা। এখন আসি ড্রেসের সাথে দোপাট্টা কি পাচ্ছি, ঠিক আছে সেই হচ্ছে ফুল ড্রেসটা। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে লাইভ শেয়ার কেয়ার করে হচ্ছে লাভ লাইক রেক ভার্সনে ক্লিক করে উইনার হয়ে যাও, ওকে উইনার হয়ে যাও। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ডিসকাউন্টে পাবা একমাত্র লাইভে, বিকজ ইনবক্সে কোনো ধরনের ডিসকাউন্ট নেই, ওকে। আচ্ছা এই হচ্ছে দোপাট্টা, এটা পাচ্ছি আমরা মালাই, এটা হচ্ছে তোমার পিওরের দোপাট্টা পাচ্ছি, ঠিক আছে ড্রেসের সঙ্গে আমরা পিওরের দোপাট্টা পাচ্ছি, দোপাট্টা হচ্ছে একদমই 5 হাত, ঠিক আছে দোপাট্টা 5 হাত একদমই পিওর আরামদায়ক পিওরের দোপাট্টা, খুবই সুন্দর। দেখো এখানে যেরকম আমরা দেখছি না ইয়াগুলো এমব্রয়ডারি গুলো যে কালার কম্বিনেশন সবগুলো হচ্ছে দোপাট্টার মধ্যে করা হয়েছে, দেখছো খুব সুন্দর একটা কালার, সুন্দর মানে কিউট একটা স্নিগ্ধ কালারের দোপাট্টা পাচ্ছি, একদমই 5 হাত হবে দোপাট্টার, এখানে তুলছেরা লেসার করা আছে, প্লাস হচ্ছে তোমার এখানে লক করা আছে, ঠিক আছে দেখো এই যে দোপাট্টা দুই সাইডে কাজ করা পাচ্ছে, ঠিক আছে তো খুব সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পাচ্ছি। যারা কিনা চাচ্ছ আপু আমি একটা হচ্ছে তোমার জর্জেটের ড্রেসের ওড়না আছে তারা নিয়ে নিবা, ঠিক আছে দেখো ওয়াও কি সুন্দর না কালারটা, দোপাট্টা কালারটা পুরো এটার সাথে ম্যাচিং করা হয়েছে, ঠিক আছে একদম এটার সাথে ম্যাচিং করে দোপাট্টাটা করা হয়েছে। আপু ওনাটা অনেক সুন্দর আপু, খুবই সুন্দর এবং আরামদায়ক একটা হচ্ছে তোমার পিওরের দোপাট্টা পাচ্ছি একদম অরিজিনালটা, ঠিক আছে এন্ড তার সঙ্গে কি থাকছে বললাম না 3000 টাকার ড্রেস তোমরা হচ্ছে আজকে পাবা হচ্ছে কত 1450 টাকা, ঠিক আছে একদমই ডিসকাউন্ট
প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। সো একদমই ইনবক্সে কোনো ডিসকাউন্ট চাবা না, ঠিক আছে? দেখো, দেখছো একদমই 3 গজ হবে না? হ্যাঁ 3 গজে 3 থেকে 3.5 গজের মতো হবে। এটাতে তোমার একদম সুন্দর ডিভাইডেড প্লাজো হয়ে যাবে। এরকম একটা এক্সক্লুসিভ আমরা প্যান্টের কাপড় পাচ্ছি, মানে প্লাজোর কাপড় পাচ্ছি, বুঝতে পারতেছো কি দিচ্ছি আমরা ড্রেসটার সাথে? এই দেখো 2.5 গজ না? আচ্ছা 2.5 গজের কাপড় হবে, 2.5 গজ হবে। একদমই তোমার প্রিমিয়াম সুতির মধ্যে পুরো প্যান্টের কাপড়ে, জাস্ট দেখো পুরো প্যান্টের কাপড় উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই পাচ্ছি আমরা দিল্লি বুটিক চিকেন কারি। জাস্ট একটু মার্কেটে যাবা, মার্কেটে ঘুরে আসবা, দেখবা এরকম পুরো কাজ করা কাপড়ের গজ কাপড় কত টাকা, এবং যদি তুমি কোনো এরকম পুরো গর্জিয়াস একটা প্যান্ট পারচেস করো মার্কেট থেকে কত টাকা প্রাইস, জাস্ট একটু ঘুরে আসবা, ঠিক আছে? এই একটা প্যান্ট যদি বানানো থাকে, ঠিক আছে, যদি একটা প্যান্ট এরকম বানানো থাকে তাহলে অবশ্যই 2500 টাকা নিবে, ঠিক আছে, যদি বানানো থাকে এরকম পুরো কাজ করা চিকেন কারি। আর গজ কাপড় মার্কেট যদি তুমি যাও তাহলে গজ কাপড় তোমার এটা এগুলো গজ কাপড় মেবি তোমার 1500 টাকা করে হয় গজ কাপড়, ঠিক আছে? ওকে, সেখানে তুমি পুরো ড্রেসটা পাচ্ছ একদম 1450 টাকা দিয়ে, পুরো 3 পিসটা, ঠিক আছে? তো এত ডিসকাউন্ট আর কই চাও বলো, ঠিক আছে? ম্যাটেরিয়াল প্রত্যেকটা ড্রেসের আজকে ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম লেভেলের সুতি, ঠিক আছে? একদম সুতির মধ্যে পাচ্ছি, নর্মাল কোনো সুতি না, প্রিমিয়াম লেভেলের সুতি। জাস্ট আমি তোমাদের দেখো এই যে রেশমি সুতোর কাটিং দেখাচ্ছি, দেখছো? এই যে এগুলো হচ্ছে শুধুমাত্র একমাত্র প্রিমিয়াম লেভেলের সুতিতে থাকে, ঠিক আছে? সো এগুলো ইন্ডিয়ান ড্রেস, তো 100% কালার ম্যাটেরিয়াল কালার তো একটাই হোয়াইট কালার, বাট হচ্ছে ম্যাটেরিয়ালের গ্যারান্টি সহকারে পাবা এবং সেম টু সেম হবে, ঠিক আছে? তো এই হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা জয়েন করতেছো লাইভটা শেয়ার করতে পারলে কিন্তু গিফট আছে, ঠিক আছে? লাইভ শেয়ার করে বেশি করে কমেন্টস করতে পারলে কিন্তু গিফট। আমি আবার দেখাই, দেখো একদম উপর থেকে নিচ পর্যন্ত। হালা কি হলো, কি হলো দেখো তো, ঠিক আছে কিনা? আচ্ছা, পুরো উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই পাচ্ছি আমরা। কাছে গেলে ইয়ে হয়ে যেতেছে কেন? কাছে গেলে ঝাপসা হচ্ছে কেন? না, আচ্ছা দেখো এই হচ্ছে তোমার পুরো পুরো প্যান্টের কাপড়টা থাকছে এরকম সুন্দর করে হচ্ছে, দেখো এই দেখো এই যে দেখছো। আচ্ছা নিচের পোর্শনটা দেখছো একদমই হচ্ছে এরকম করে কাজ করা, আমি একদম ভালো করে দেখিয়ে দিলাম। আচ্ছা সো এই ফুল 3 পিসের প্রাইসটা আবার বলছি, যার লাগবে স্ক্রিনশটে নিয়ে ফেলবো। প্রাইসটা হচ্ছে অনলি 1450 টাকা, একদমই ফিক্স, ঠিক আছে? সো লাইভ শেয়ার কেয়ারে গিফট আছে, আদারওয়াইজ কোনো ধরনের গিফট নাই, প্রাইস একদমই ফিক্স, ঠিক আছে? আর আমারটা হচ্ছে কত, 1300, আমারটা 1380 টাকা, ঠিক আছে? আমারটা হচ্ছে 1380 টাকা। সো দুইটা হোয়াইট কালার ড্রেস দেখিয়ে দিলাম, এখন চলো আমরা অন্য কালার গুলো দেখি। আচ্ছা আমরা এখন দুটো সাদাবাহার কালেকশন দেখাবো। গতকালকে আমরা লাইভ করেছিলাম, ওইটার মধ্যে গতকালকে আমি কালার দেখাই নাই, বাট আজকে ওইটার কালার আসছে। দেখো এই যে এই হচ্ছে তোমার কালার, দেখছো? এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। হ্যাঁ এটার লাইভ আমি গতকালকে করছিলাম, বাট আমি কালার দেখাতে পারি নাই। এই দেখো দুইটা কালার আসছে, দুইটা কালার সাদা বাহারে, ঠিক আছে? দুইটা কালার। সো এটা যেহেতু কালকে করছে এটা আমি আজকে দেখাই, এটাও দেখাবো। আচ্ছা দেখো এই যে এটা হচ্ছে তোমার একদম অরিজিনাল সাদা বাহার কালেকশন, পিওর সুতির মধ্যে পাচ্ছি। আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? এই দেখো একদম সুন্দর একটা বেগুনি কালার, ডিপ একটা বেগুনি কালারের মধ্যে পাচ্ছি পিওর সুতি, ঠিক আছে? এটার বডি ভালোই আছে, 60 আপ হয়ে যাবে, লং 40 পর্যন্ত হবে। একদম আরামদায়ক পিওর সুতির মধ্যে থাকছে ডিপ একটা বেগুনি, তার মধ্যে সুন্দর করে পাতা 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 করে কিছু ডিজিটাল প্রিন্ট করা আছে। কালার যদি বলি হচ্ছে তোমার পিঙ্কিশ কালার, হোয়াইট কালার এন্ড হচ্ছে পেস্টাল কালার, ঠিক আছে? এন্ড হচ্ছে রেড কালার। সেরকম সুন্দর কালার করে পুরো ড্রেসটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস মাঝখানে এই জায়গাটা পাচ্ছি আমরা প্রজাপতি স্টাইলে হচ্ছে অর্গানজার উপরে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিটার সিকোয়েন্সের কাজ করা। কাজটা কিন্তু তোমার একদম এখান থেকে শুরু করে একদমই এই পর্যন্ত হবে, পুরোটাই কাজ করা। সো এখানে কিন্তু কাপড় অ্যাড করে দেওয়া আছে, বিকজ সবাই কিন্তু স্কিন দেখাতে চায় না, ঠিক আছে? তো যদি খুব বেশি স্টাইলিশ তুমি হয়ে থাকো কোনো প্রবলেম নাই, তুমি জাস্ট টেলার্সে যে এই জায়গাটা কাট করবা তাহলে তোমার এই জায়গার স্কিন দেখা যাবে, ঠিক আছে? বাট ড্রেসটা আমরা এভাবে আনছি, এরকম ভাবে তুমি চাইলে বানাতে পারো। যদি তুমি হচ্ছে স্কিন দেখাতে না চাও, স্কিন থাকছে তুমি মাঝখানে এরকম কাট করলে হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, একদম গর্জিয়াস একটা কালার, ডিপ একটা বেগুনি কালারের মধ্যে পাচ্ছি। এন্ড এই ড্রেসের এখান থেকে শুরু হবে একদম সুন্দর করে প্যানেলে এই জায়গাটার মধ্যে অর্গানজার উপরে গর্জিয়াস ওয়েতে কি থাকছে বলো তো? একদমই হচ্ছে অর্গানজার উপরে এমব্রয়ডারি প্লাস গিটারি সিকোয়েন্সের কাজ করা, একদম এখান থেকে শুরু করে একদমই হচ্ছে এই পর্যন্ত, ঠিক আছে? সো একদম গর্জিয়াস একটা সাদাবাহার কালেকশন পেয়ে যাচ্ছি, একদম আনস্টিচ। এই হচ্ছে ফ্রন্ট
ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট এরকম প্রিন্টে থাকবে, প্লাস এখান থেকে আসবে স্লিভটা, স্লিভের এখানে সুন্দর করে অর্গানজা চওড়া একটা প্যানেল আছে, ঠিক আছে? ওকে, আচ্ছা অহনা আপু থেমে গেছো, উইনার নিব না, ঠিক আছে? আরেকটু কমেন্টস করো আপু, আরেকটু কমেন্টস করতে হবে এবং আরেকটু লাভ লাইক রিকোয়েস্টে ক্লিক করতে হবে। দেখো জাস্ট দেখছো এত সুন্দর না? এই কালারটা অনেক সুন্দর, দুটা কালারই সুন্দর, ড্রেসটা যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার দোপাট্টা হচ্ছে একদমই পিওর সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে? এটার আবার দোপাট্টা হচ্ছে পুরো ম্যাচিং, এটা দোপাট্টাটা আবার পুরো ম্যাচিং একদমই হচ্ছে তোমার কিরকম ম্যাচিং বলো তো? একদম বেগুনি কালারের সাথে হচ্ছে তোমার হট পিঙ্ক কালার, হ্যাঁ বেগুনির সাথে হট পিঙ্ক কালারের কম্বিনেশন, একদমই 5 হাতের বেশি লম্বা পিওর সুতি দোপাট্টা পাচ্ছি। ফুল দোপাট্টার মধ্যে লেসার করা আছে একদম চার পাশে চওড়া করে। এন্ড হচ্ছে আচ্ছা হাই আপু মাহি আপু, একটু লাইভটা শেয়ার করে ফেল আপু, কন্টেস্ট চলতেছে কিন্তু, তাই না? কন্টেস্ট চলতেছে আপু, লাইভটা শেয়ার করতে হবে, শেয়ার করে শেয়ার ডান লিখতে হবে, ঠিক আছে? বেশি করে কমেন্টস করতে হবে। উইনার হতে পারলে কিন্তু আপু 500 টাকা গিফট আছে, প্লাস হচ্ছে 200 টাকা লেসের ড্রেসের গিফটটাও আছে। হ্যাঁ ড্রেসগুলো আপু অনেক সুন্দর, শুধু সুন্দর না আপু, প্রাইসটাও কিন্তু অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? অরিজিনাল ড্রেস বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে যাচ্ছ। এই দেখো এই হচ্ছে তোমার কি বলতো চওড়া করে প্যানেল আছে, একদম সুতির দোপাট্টা পাচ্ছি। ওয়াও দেখছো কি সুন্দর কালার, খুব সুন্দর না? ঠিক আছে, থেমে যেও না কেউ, লাইভ শেয়ার করে কেউ কমেন্টস করা থেকে বিরত হয়েও না, আমি কিন্তু উইনার নিব না। এতটুকু কষ্ট করছো, আরো কষ্ট করতে হবে, লাইভটা তোমার আরেকটু কমেন্টস করতে হবে এবং হচ্ছে কি বলতো বেশি করে লাভ লাইক গিগ ভার্সনে ক্লিক করতে হবে। এই দেখো এই হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজে সুতির মধ্যে পাচ্ছি, সেম টু সেম কালারের হবে। সো প্রাইসটা হচ্ছে 1190 টাকা, যা লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে ফেলবা। প্রাইস 1190 টাকা, একদমই ফিক্সড প্রাইস, ঠিক আছে? আচ্ছা এর মধ্যে আমরা একটা কালার দেখি, আসো এটা লাইভ আমি গতকালকে করছিলাম, ঠিক আছে? সো এই ড্রেসটা দুটা কালার দেখিয়ে দিলাম, একটা হচ্ছে এই কালার, একটা হচ্ছে ওই কালার, ঠিক আছে? সেটা হচ্ছে ডার্ক একটা চকলেট কালারের মধ্যে, ডার্ক কফি চকলেট কালার, একদম পিওর সুতির মধ্যে পাচ্ছি, একদম আরামদায়ক পিওর সুতি, এক কথা হচ্ছে পিওর সুতি। হ্যাঁ একদম বডি হচ্ছে 50 আপ হবে, লং 40 পর্যন্ত হবে, একদম ডার্ক চকলেট কালারের মধ্যে খুব সুন্দর করে কিছু পাতা করে ডিজিটাল প্রিন্ট করা আছে। শেয়ার করেছি আপু শেয়ারের লোগো আসে নাই রে আপু, শেয়ার যে করছো শেয়ারের লোগোটা আসে নাই, শেয়ারটা হয় নাই। আবার শেয়ার করো আপু, একটু বেশি করে কমেন্টস করো, শেয়ার করে বারবার লিখো শেয়ার ডান, তাহলে দেখো যে তোমার লোগোটা আসে কিনা, ঠিক আছে? এবং বেশি করে কমেন্টস করো, ঠিক আছে, উইনার হওয়ার জন্য। ওকে আচ্ছা দেখো, সো এরকম সুন্দর করে গর্জিয়াস ওয়েতে আমরা প্রজাপতি স্টাইলে যে এমব্রয়ডারি আছে, খুব ট্রেন্ডি একটা গলা দেখাচ্ছি আমি তোমাদের, নেক দেখাচ্ছি। সো এরকম অর্গানজার উপর গর্জিয়াস ওয়েতে তোমার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। কিভাবে করতে হবে আপু, আমার লাইভের নিচে শেয়ার লেখাটা আছে না, শেয়ারে ক্লিক করে তোমার প্রোফাইলে শেয়ার করো। দেখো তুমি তোমার প্রোফাইলে আমার লাইভটা শেয়ার হয়েছে কিনা, তোমার প্রোফাইলটা চেক করো, দেখো, ঠিক আছে? এবং একটু বেশি করে কমেন্টস করো, শেয়ার ডান লিখো। ওকে অ্যাটলিস্ট 30টা কমেন্টস করতে হবে উইনার হওয়ার জন্য। সো এরকম সুন্দর করে কি থাকছে, একদম নেকে হচ্ছে তোমার গর্জিয়াস ওয়েতে কাজ থাকছে, প্লাস ফুল ড্রেসটা এরকম সুন্দর করে কি থাকছে বলতো, এরকম সুন্দর করে হচ্ছে পাতা স্টাইলে হচ্ছে লোগো, না আপু লোগো তো আসেনি আপু, তুমি এই জন্য বললাম একটু বেশি করে কমেন্টস করো। হ্যাঁ এই দেখো এরকম সুন্দর করে হচ্ছে তোমার পাতা হচ্ছে তোমার প্রিন্ট আছে। হ্যাঁ এবং হচ্ছে তোমার দামানে এরকম গর্জিয়াস ওয়েতে অর্গানজার উপরে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। এটা লাইভ আমি কালকে করছিলাম, ঠিক আছে? ওকে এটা ড্রেসটা খুবই সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো এই একটা কালার বেগুনি কালার, দিক হচ্ছে খেয়াল করো, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে ব্যাক পার্টটা, আর এইখান থেকে আসবে হচ্ছে স্লিভটা লং স্লিভ হবে, স্লিভে এখানে চওড়া করে অর্গানজার উপর এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? সেই হচ্ছে আমরা ফুল ড্রেসটা, এন্ড এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, ঠিক আছে? দোপাট্টা একদম পিওর সুতির মধ্যে পাচ্ছি, নামাজি ওড়না। হ্যাঁ নামাজি ওড়না, এক কথায় বলতে একদম পিওর সুতি, কফি কালার সাথে বাসন্তী কালার মিক্সড আপ করা, এরকম সুন্দর করে হচ্ছে তোমার প্রিন্ট করা আছে, আর এখানে প্যানেলের মধ্যে হচ্ছে চওড়া করে তুচিটা লেসর করা আছে, ঠিক আছে? সো এরকম বিশাল একটা দোপাট্টা পাচ্ছি ফুল ড্রেসটার সাথে, এটা হচ্ছে 3 পিস আনস্টিচ বানিয়ে পড়তে হবে, ঠিক আছে? আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে একদম কটনের মধ্যে হবে, সেম কালারের। সো প্রাইস কত বলো তো, 1190 টাকা। গর্জিয়াস একটা ড্রেস কালেকশন, যা লাগবে এটা স্ক্রিনশটে নিয়ে ফেলবা, প্রাইস একদমই ফিক্স 1190 টাকা। সো যদি কেউ উইনার হতে চাও তাহলে একদম বারবার বলছিলাম যে তোমরা লাইভ শেয়ার করে অফ যাবা না, অফ গেলে আমি উইনার নিব না। অলরেডি আপু অফ হয়ে গেছে, সো আমাকে কিছু বলা যাবে না, আমি কিন্তু উইনার নিব না, ঠিক আছে? এখনো সময় আছে, আরো কমেন্টস করো, ঠিক আছে? সো প্রাইসটা হচ্ছে 1190 টাকা। আচ্ছা দুইটা কালার দেখিয়ে দিলাম, এখন আমি লাস্ট ওয়ান ড্রেসটা দেখাবো, আজকের লাইভের লাস্ট ওয়ান ড্রেস, ঠিক আছে? ওকে এই হচ্ছে তোমার লাস্ট ওয়ান ড্রেস, একদমই হচ্ছে সুতির মধ্যে পাচ্ছি, ঠিক আছে? কালারটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন ইউলিশ কালার। হ্যাঁ লেমন কালারের মধ্যে থাকছে, একটু গ্রিনিশ লেমন থাকে না, ইউলিশ লেমনের মধ্যে। হ্যাঁ
এই হচ্ছে ফুল ড্রেসটা বডিটা হচ্ছে তোমার, পারতেছো না, ড্রেসটা হচ্ছে পুরো বডি হচ্ছে তোমার কত হবে বডি, 80 ইঞ্চি হবে, লং 48 পর্যন্ত হবে, একদমই সুতির মধ্যে পাচ্ছি, লেমনিশ কালারের মধ্যে কিছু সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, প্লাস মাঝখানটা এরকম চওড়া করে কি আছে বলতো, এমব্রয়ডারি প্লাস স্প্রিং প্লাস সিকোয়েন্সের কাজ করে। এই ড্রেসটা অনেক গর্জিয়াস, এই ড্রেসটার কালার আছে আর দুইটা, ইনবক্সে নক করলে পাবা, ঠিক আছে। পুরো ড্রেসটা এরকম কাজ করে, ফুল ড্রেসটা খুব সুন্দর করে গর্জিয়াস ওয়েতে কি করা আছে, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, স্প্রিং এর কাজ করা আছে। বেশি কমেন্টস করে রেস্ট্রিকশন খায়, কে বলছে আপু, কে বলছে, একটা অলরেডি কমেন্টস করে ফেলছে। দেখো এরকম সুন্দর করে কি পাচ্ছি বলতো, এরকম সুন্দর করে হচ্ছে আমরা একটা এমব্রয়ডারি পাচ্ছি, মাল্টি শিপ লোকের কাজ করা, তুষে লেস ওয়ার্ক পাচ্ছে, ঠিক আছে। কে বলছে বলো যে ব্লক খাবা, অ্যাটলিস্ট তো 10টা 20টা 25টা 30টা করা যায়, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, প্লাস এখান থেকে আসছে স্লিভের পোর্শন, লং একটা স্লিভ হয়ে যাবে, লং একটা স্লিভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা অ্যান্ড আচ্ছা ওই আপুটা কি লাইভে আছে, অহন আপুকে লাইভে আসো নাকি বলো, ঠিক আছে। লাইভে থাকলে ইয়েস বলো, আসো কিনা, ঠিক আছে। লাইভে কি আসো নাকি, থাকলে হ্যাঁ বলো। অহন আপু লাইভে আসো। আচ্ছা এই দেখো, এই হচ্ছে দোপাট্টা, একদম এভারেজ সাইজের হবে, কাট ওয়ার্ক করে মাল্টিশিপ লোকের কাজ করা আছে দুই সাইডে, আর এরকম সুন্দর করে হচ্ছে তোমার, এই খুললা কেন, সবসময় কাজগুলো করো। আচ্ছা এই হচ্ছে প্যান্টের কাপড়, প্রাইসটা হচ্ছে বলি 1199 টাকা, যার লাগবে 1199, হ্যাঁ যা লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে ফেলবা। সো এই হচ্ছে আজকে লাইভের আমার অল ড্রেস কালেকশন, আমারটা প্রাইস হচ্ছে 1380 টাকা। আজকে লাইভ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।